গ্রাম বাংলার খামার মানে অক্লান্ত পরিশ্রম। গরু ছাগলের খাবারের জন্য প্রতিদিন খড় কাটা, ঘাস কাটা, সময় যায়, শক্তি যায়, তবু কাজ শেষ হয় না। কিন্তু যদি এমন একটি মেশিন থাকে যা কয়েক মিনিটে কেটে দেয় খড় ও ঘাস, পরিশ্রম কমায়, সময় বাঁচায় আর খামারকে করে আরও লাভজনক, তাহলে কেমন হয়? হ্যাঁ, আজকে আমি আপনাদের দেখাবো খামারিদের জন্য চমৎকার একটি খড় ও ঘাস কাটার মেশিন, যা বদলে দিতে পারে আপনার খামারের হিসাব নিকাশ। বন্ধুরা, এটি হচ্ছে একটি আধুনিক খড় ও ঘাস কাটার মেশিন, যা খুব সহজেই চালানো যায় এবং খুব অল্প সময়ে বিপুল পরিমাণ খড় ও সবুজ ঘাস কেটে প্রস্তুত করে। আগে যেখানে হাত দিয়ে কাটতে ঘন্টার পর ঘন্টা সময় লাগতো, এখন সেখানে এই মেশিনে কয়েক মিনিটেই কাজ শেষ। এই মেশিনের সুবিধাগুলো কি কি? খামারের কষ্ট কমায়, সময় শ্রম বাঁচায়, পশুর খাবার সমান ও সুন্দরভাবে কাটা যায়, খাদ্য প্রস্তুত হয় দ্রুত, কম খরচে বেশি কাজ। বন্ধুরা, খামারে লাভ করতে হলে শুধু গরু ছাগল থাকলেই হয় না, সঠিক যন্ত্রপাতি থাকাটাও খুব জরুরি। এই মেশিন ব্যবহার করলে একদিকে যেমন আপনার পরিশ্রম কমবে, অন্যদিকে খামার পরিচালনা হবে আরও স্মার্ট ও লাভজনক। এখন আমি আপনাদের সামনে এই মেশিনে খড় কেটে দেখাবো। দেখুন কিভাবে মুহূর্তেই কত সুন্দর সুন্দর, কত ছোট ছোট খাবার তৈরি হয়ে যাচ্ছে। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ বাস্তব কাজ দেখলেই এর আসল সুবিধা বোঝা যায়। চলুন দেখা যাক। বন্ধুরা, আপনি যদি একজন খামারি হন অথবা নতুন করে খামার শুরু করার পরিকল্পনা করেন, তাহলে এই ধরনের মেশিন আপনার হতে পারে একটি সেরা বিনিয়োগ। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান, নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, খামার হোক লাভজনক। ধন্যবাদ সবাইকে।